আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা আসলে মোটামুটি একটা বাজেটের মধ্যে একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছিলেন তাদের জন্য। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জ্যাবলেজ জিটিএস প্রো এই ওয়াচটি নিয়ে। ওয়াচটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। হ্যাঁ, আজকে প্রায় 1 থেকে 1.5 মাস ইউজ করার পর আজকে রিভিউ করতেছি। আজকে পুরো আমার কাছে পার্সোনালি আমাদের যে ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ওয়াচটি কোথায় কিনতে পাবেন এবং কত টাকা নেবেন সব কিছু রিভিউ করার সময় বলে যাচ্ছে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান আপনি সবার আগে। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করে আজকের মূল ভিডিও। ওয়াচটি প্রথমে যদি আমরা আনবক্স করি তাহলে এর ভিতরে একটা ইউজার ম্যানুয়াল গাইড, ওয়াচটি এবং একটা চার্জার কেবল ছাড়া আর কিছুই নেই। মূলত ওয়াচের বক্সগুলোতে অত কিছু থাকে না, খুব কম জিনিসই দেওয়া থাকে। ওয়াচটি সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি এবং উপরের দিকে ডিসপ্লেটা 3D টাইপের, যার কারণে দেখতে অনেক ভালো লাগছিল। অনেক ফিল পাওয়া যায় এটার দিকে তাকালে ডিসপ্লেটা। এটাতে সুপার অ্যামোলেড ইউজ করা হয়েছে কিনা আমি জানি না, তবে 3D ইউজ করা হয়েছে, এই কারণে অনেক সুন্দর লাগে এটা। এবং এটা ঘড়ির ডান সাইডে রয়েছে একটা বাটন, যেটা হোম বাটন হিসেবে ব্যবহৃত হয়। ঘড়ির ফিতাটি রাবারের ইউজ করা হয়েছে, যার জন্য হাতে পরে অনেক ফিল পাওয়া যায়। আমি অনেক মজা পেয়েছি এটা হাতে পরে। এটা চার্জ দিতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছে এবং এটা চার্জিং ব্যাকআপ কোম্পানি ক্লেম করেছে এটা 7 থেকে 8 দিন ফুল ব্যাকআপ দিবে। তবে আমি সব কিছু ওভারঅল কানেক্ট করে দেখেছি, সেক্ষেত্রে আমি 3 থেকে 4 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এর বেশি আমি পাইনি। আমি যখন এটা নিয়ে ওযু করছিলাম বা বৃষ্টিতে ভিজছিলাম তখন এটার ভিতরে পানি ঢুকছিল না বা কোনো সমস্যা হচ্ছিল না। তবে এটা যখন আমি সম্পূর্ণ পানিতে চুবিয়ে রেখেছিলাম তখন এটার ভিতরে হালকা একটু ল্যাকিংস আমি দেখতে পেয়েছিলাম, যেটা খুবই খারাপ। এই ঘড়িটি ইউজ করার জন্য আপনি সব কিছুর সাথে কানেক্ট করে, আপনার ফোনের সাথে কানেক্ট করে চালানোর জন্য এটি একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে আপনাকে। অ্যাপ্লিকেশনটির নাম গ্লোরিফিট, যেটা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ওয়াচটিতে রয়েছে একটা ম্যাগনেটিক চার্জার এবং 4টি সেন্সরগুলোর মধ্যে আপনার হার্ট রেট সেন্সর, তারপর কতটুকু ঘুমিয়েছেন, কতটুকু হেঁটেছেন, এই সব বিষয় আপনি দেখতে পারবেন। আপনার মিউজিক প্লেয়ার কন্ট্রোল করতে পারবেন আপনার এই ওয়াচটির মাধ্যমে। ঘড়িতে আপনি অনেক ধরনের ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন, যে অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি কাস্টম ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন। আপনার নিজের ছবিতে অনেকেই নিজের পিকচার দিয়ে ওয়াচ ফেস ব্যবহার করতে অনেক ভালোবাসে। অনেকেই বলে থাকবেন ভাই এটা দিয়ে ফোনে কথা বলা যায় কিনা। না, এটা দিয়ে ফোনে কথা বলা যায় না, তবে আপনি দেখতে পারবেন যে কে কল দিয়েছে বা কোন নাম্বার থেকে কল এসেছে। এটা দিয়ে আপনি মেসেজ রিড করতে পারবেন, তবে রাইট করতে পারবেন না। আর এই ঘড়ির ডিসপ্লে 1.56 ইঞ্চ। ঘড়িটি আমি যখন কিনেছিলাম ওর 1.5 মাস আগে, তখন এটার দাম ছিল 2890 টাকা। এখন এর কম বেশিও হতে পারে, আমি জানি না। আর এটা আমি কিনেছিলাম পছন্দসব.com থেকে। যদিও আমি কোনো স্পন্সর দিচ্ছি না, তারপরেও তাদের লিঙ্কগুলো আমি বা তাদের ইনফরমেশনগুলো আমি চেষ্টা করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার জন্য। আপনারা চাইলে ওখান থেকে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ওয়াচটি সম্পর্কে আমরা সকলে মোটামুটি একটু ধারণা পেয়েছি, বা ওয়াচটি কেমন সেই সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই।